আপনি ভুল করছেন মা, নিজেকে চিনতে আপনি ভুল করছেন। আপনারা শক্তির জাত মা, শক্তি পূজো ছাড়া জগতের উদ্ধার সম্ভব নয়। আপনি এই দেশের মেয়ে, সীতা সাবিত্রী দময়ন্তীর দেশের মেয়ে, আপনি মা। নিজেকে যাক যাক যাক, এর মা ওই অবিদ্যে দূরে সরিয়ে দিয়েছে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। রহস্য করবেন না রসরাজ, রহস্য করবেন না। রহস্যের জাল ছিঁড়ে ফালা ফালা হয়ে গিয়েছে গো, ফালা ফালা হয়ে গিয়েছে। ছলনা করলেন আপনি আমার সঙ্গে? না গো, না না, কেউ নয় গো, কেউ নয়। ওই রহস্যময়ী বলো কি নীলময়ী বলো, সব তিনি গো, সব তিনি। ওই কলুর বলদের মতো চোখে পট্টি বেঁধে কেবল তার চারপাশে ঘুরিয়েই চলেছে, ঘুরিয়েই চলেছে। কালা কালের কালির লীলে এমন, তার মনে যে কি আছে আগে থেকে সে কাউরে বুঝতে দেয়নি গো, কাউরে বুঝতে দেয়নি। আমি কালি জানি না ঠাকুর, আমি আপনাকে জানি। আপনি বলেছিলেন আমার সবকিছু ইষ্টে নিবেদন করতে। কলুর বলদ, কলুর বলদ তো আমি প্রভু। আমার চোখ বেঁধে আপনি আপনার চারপাশে আমাকে ঘুরপাক খাইয়েছেন, আমি তো কলুর বলদ, আপনি আমার ইষ্ট, আপনি আমার কেষ্ট, আপনি সব ঠাকুর। আপনাকে আপনাকে আমি ও জিনিস কি করে নিবেদন করি যার গন্ধ আপনার সয় না? না গো না, একদম সয়নি গো, একদম সয়নি। ওই তন্ত্র সাধনার সময় এর বামনি মা এই নিয়ম মাফিক এর সব কিছু করিয়েছিল। ওই তিন দিনের পচা গলা মাংস ত্বকে মুখে নিয়েছে, এর গা ঘিন ঘিন করেনি, কিন্তু ওই কারণ বাড়ি এ মুখে নিতে পারেনি গো, মারেনি। তবে শেষমেশ হ্যাঁ বামনি মা এর বললে যে ওই মায়ের নাম করে আঙুলে চুবিয়ে জিভে এমনি করে ছিটে দিতে, হ্যাঁ আমি তাই দিলুম, শেষমেশ নিয়মটি রক্ষা হলো। হ্যাঁ, তার মানে তুমিও ওই আঙুলে চুবিয়ে এই এমনি করে জিভের ছিটে দিও গো, তাতে তোমার ওই নিয়মটি রক্ষে হবে, শরীরটিও ভালো থাকবে, আর পরিবারে কাঁদতেও হবে নি। হ্যাঁ, তবে কিনা যতদিন ভালো লাগে ততদিনই চিও গো, ততদিনই করো। যেদিন ভালো লাগবে নি সেদিন আর ওই কালীঘরের কালীর কাছে চিউনি শুনেন, বুঝলি? মা গো, তুমি যে আমার ঘরে এলে এ আমার স্বপ্নের বাইরে গো মা, কিন্তু উঠে যে তোমার পায়ে ধুলো নেব সে সাথে আমার নেই গো মা। শরীরটা আমার জড়িয়ে গেল মা। জানো মা, ঠাকুর বললেন তেনার রামের বউ অসুখে পড়েছে, এ কথা তিনি নিজে শুনে নিজেই ঠিক থাকতে পারছিলেন নি, তাই আমারে তোমার একবার দেখবার জন্য এখানে পাঠালেন। ঠাকুরের তেনার কপালে জোর মা, নালে বিছানায় শুয়ে তোমার দেখা পাই মা। না গো মা, না ও কথা বলনি, আমার বরাতে জোর কি কম মা, যে আমি এখানে তোমারে দেখতে পাচ্ছি। ওটো দেখি মা, ওটো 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 দেখি মা, ওটো মা। সেদিন কত উৎসব হলো, আমি আর যোগীন ভাবলাম তুমি আসবে, আমার ভাগ্নে বউ যোগীন, আমরা কেঁদে কেঁদে সারা, কিন্তু তুমি এলে না,
আর আজ তুমি এলে আর আমি অসুস্থ, তোমাকে যে কি করে সেবা করি মা। চুপ করো মা, চুপ করো। মামি, মামি, মামি গো, এই কি শুনলাম? যোগীন, গাল ভরা মস্ত নাম যোগীন্দ্র মোহিনী, মস্ত জমিদার বাড়ির রাজেশ্বরী। মা, মা গো মা, সব হারিয়ে ভাগ্য দোষে ও এখন বাপের বাড়ির পোড়া কপালে। মা, কে বলেছে গা তোমার কপাল পোড়া? মায়ের এই বুকে যার ঠাঁই সে কপাল পুরি হতেই পারেনি। সত্যি সত্যি তোমার বুকে আমাকে ঠাঁই দেবে তো মা? তুমি যে আমার এই বুকেই আছো যোগী। কতদিন ভেবেছি ঠাকুরের কাছে যাব, তোমার দর্শন করব মা। ঠাকুর আমাকে বলেছে দক্ষিণেশ্বরের নগতের ঘরে তুমি আঁচল পেতে বসে আছো, এই আমাদের মতন অভাগিনীদের চোখে জল মোছাতে। আঁচল কোথায় যোগীন? মা যে বুক পেতে দিয়েছেন তোমাদের জন্যে। ও যোগীন, গোলাপকে একটা খবর দাও, সে এসেও দেখে যাক মা যে স্বর্গ থেকে তোমাদের জন্য আমার ঘরে এসেছেন গো। হ্যাঁ মামি, আমি এক্ষুনি ওই মুখপুরীকে ডেকে আনছি। ও মা, গোলাপ কে গা? যোগিনের মতো একজন পোড়া কপালি। ফেরো কথা। ও মা, তোমার গা তো পুড়ে যাচ্ছে গো। ওষুধ খেয়েছি মা, কাজ হচ্ছে না। রোস মা, রোস, রোস ওদিকে। হা করো দেখি, বলো জয় মা সিংহবাহিনী মায়ের জয়। জয় মা সিংহবাহিনী মায়ের জয়। মুখটা খোলো মা, খোলো দেখি একটু। মা তোমারই দয়া করবে গো মা, মায়ের দয়ায় তুমি ভালো হয়ে যাবে। এ হলো আমার গায়ের সিংহবাহিনী মায়ের ধানের মাটি, তিনি নিজে আমার এ দিয়েছিলেন গো মা। মা, মা গো মা, তুমি নিজেই সিংহবাহিনী হয়ে আমার ঘরে এলে মা। ধন্য ধন্য আমি রাখাল, আজকে মা এসেছেন আমাদের বাড়িতে। দক্ষিণেশ্বরে বিরাজ করেও যার দর্শন কেউ পায় না, তিনি এসেছেন বলরামের ভিটে ধন্য করতে। আমি স্বপ্নেও ভাবতে পারিনি রাখাল। ঠাকুর আমাকে বলেছেন মাকে নিয়ে আপনার বাড়িতে আসতে, গিন্নিমাকে দেখে যেতে। ভক্ত বাঞ্ছা দয়াল ঠাকুর আমাদের দয়া করেছেন রাখাল। মা কোথাও যান না, কত ভক্ত আছে মাকে তাদের বাড়িতে নিয়ে যেতে চায়, কিন্তু মা যেতেই চান না। কিন্তু ঠাকুর বলাতে মা নিজে থেকেই রাজি হলেন এখানে আসতে। জানি না, জানি না রাখাল ইতিহাস কালের পাতায় কি লিখবে, কিন্তু পোষপাড়ার বলরাম বসুর বাড়ির প্রতিটি ইট কাটে লেখা থাকবে মায়ের পদধূলি পড়েছে এ বাড়িতে। এ আমার জন্ম জন্মান্তরের পুণ্যফল রাখাল, আমার জন্ম জন্মান্তরের পুণ্যফল। জানো রাখাল, আগেই ঠাকুরের পদরেণুতে এ ভিটে ধন্য হয়েছে, আজ মায়ের পদধূলি পড়ল।
মন্দির হয়ে গেল এই বাড়ি, এই বাড়ি বলরামের বাড়ি নয়, এ বাড়ি বলরামের ঠাকুর মন্দির, বলরামের ঠাকুর মন্দির। কে মা তুমি? মন্দির ছেড়ে আমাদের কাছে এসো? আমি তোমাদের মা গা, মন্দিরের মা নয়, কথার কথা মা নয়, পাতানো মা নয়, আমি হলুম সত্যিকারের মা। মা গো, মা আমার, এই অভাগীর ওপরে এত দয়া তোমার, আমার যে বিশ্বাস হচ্ছে না মা। আমি সংসারের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছি, ভগবানের ওপর থেকেও বিশ্বাস বর্ষা সব উঠে গেছে মা গো। শোনো গোলাপ, সব কিছুর আগে অবিশ্বাস আসে, সংশয় আসে, তারপর বিশ্বাস আসে, আবার অবিশ্বাস আসে, বিশ্বাস অবিশ্বাসে এইরকম দড়ি ধরে টানাটানি চলতে থাকে মা। চলতে চলতে আবার বিশ্বাস আসে, তখন আর তারে কেউ টলাতে পারেনি। ওই কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষের মতো এ মনীষীর জীবন গো মা, কখনো আধার, কখনো আলো, কখনো ভালো, কখনো মন্দ। তাই বলে ভগবানরা অবিশ্বাস করবে কেন গা মা? তিনি যার জন্য যা কিছু মেপে রেখেছেন, তার বেশি পাওয়ার সাধ্য কি আমাদের আছে? নেই মা। ঠাকুরের কাছে তোমার কথা শোনার পরে আমি গোলাপকে বলেছিলাম, আর গোলাপ তো তোমার সঙ্গে আর ঠাকুরের সঙ্গে দেখা করার জন্য আকুল হয়ে উঠেছিল। ঠাকুর বলেছিলেন তোমার কাছে যেতে। না যোগিন, আগে ঠাকুরের কাছে যাবে, তারপর তোমরা আমার কাছে আসবে। আমার এই নবতের ঘরে আসতে গেলে তোমাদের কিন্তু একটা কথা মেনে চলতে হবে। তোমরা যদি সেই কথা না মানো, আমি কিন্তু তোমাদের মা ডাকে সাড়া দেব নি। মা গো মা, ওরা তোমার সব কথা শুনবে মা, ওদের তুমি পায়ে ঠেলে দিও না। বলো মা, বলো মা, তোমার কোন কথা মানতে হবে? ওরা তোমার সব কথা মানবে গো মা, ওরা তোমার সব কথা মানবে। হ্যাঁগা যোগিন, হ্যাঁগা গোলা, তোমাদের এই চোখের জল আমার মরতে সয়নি মা। আমার সম্মুখে কেউ চোখের জল ফেলবেনি, এ বিনে যে আমি আর কিচ্ছুটি চাইনি মা। কিন্তু মা, ভাগ্য তো আমাদের ওটাই দিয়েছে, দু চোখ ভরে চোখের জল। তাতে কি হয়েছে যোগিন? পিছের কথা যত ভাববে বারবার চোখে জল আসবে। আমি বলি কি, সম্মুখের কথা ভাবো তোমরা। সম্মুখের কথা পারবো মা? কেন পারবে নি যোগিন? কিসের ভয় গো গোলাপ, কিসের এত চিন্তে গো যোগিন? ঠাকুরের শরণাগত হও গো, ঠাকুর তোমাদের সঙ্গে সর্বক্ষণ আছে, তেনার আশীর্বাদের হাত তোমাদের দুটির মাথায় আছে গো, তেনার আদেশে আমার কাছে নবতের ঘরে তোমরা আসবে। কিন্তু কি গা, আসবে তো মা? গোলা, না ভাই, আমি কোথাও যাব না। যাবে না? গানের আসরে তুমি যাবে না? এ কি বলছো নরেন? আমরা তো জানতাম যেখানে সুর তাল সেখানেই নরেন দত্ত। সুর নয় ভাই, অভাব নামক
অসুরের সঙ্গে মোকাবিলা করছি। এসব আর আমার ভালো লাগে না। নিজের মা ভাইয়ের পেটের ভাত জোগাড় করার চেষ্টা করছি তো। সুরের জলসা ঘর এখন আমার কাছে অসুরের তাণ্ডব লীলাভূমি বলে বোধ হয়। আমার গলা দিয়ে আর গান বেরোবে না ভাই। তবলায় চাঁটিও আমি আর মারতে পারবো না। না না, তোমাকে গান গাইতেও হবে না, বাজনা বাজাতেও হবে না। আমরা জানি তোমার আর্থিক অবস্থা ভালো না, তাই তোমার মন খারাপ। সিমলের নরপতি নরেন দত্ত এখন যুদ্ধ বিধ্বস্ত সৈনিক। নরেন, ওর কথাই যেন তুমি কিছু মনে করো না। জানোই তো, ও আসলে ঘেটে টাকা থাকলেই তো হয় না, এটা তো পুরো খালি। আর নরেন, বলছিলাম ভাই, দেখো সংসারের প্রয়োজনে কিছু কাজ করতে হবে বুঝলি, কিন্তু মনটাকেও তো শান্তি দিতে হবে ভাই। আর তোমার এই ম্লান মুখ দেখলে আমাদের ভালো লাগে না ভাই। আর আমরা তো জানি যে তুমি গানেই আনন্দ পাও, তাই বলছিলাম চলো না, আমাদের সঙ্গে একটু আনন্দ করবে, চলো। সেই আনন্দ হয়তো তোমাকে জীবনের যুদ্ধে রসদও যোগাবে। মনে ফুর্তি থাকলে গরম লোহাকেও বরফ বলে মনে হয়। আমার কাছে জলসায় যাওয়ার মতো টাকা নেই। আমাদের আছে, একজন শুনলেও যা টাকা লাগবে, তিনজন শুনলেও সেই টাকা লাগবে। আর এ হলো লক্ষ্ণৌ ঘরানার ঠুংরি। এমন ঠুংরি শোনাবো না তোমাকে। লক্ষ্ণৌ ঘরানার ঠুংরি? তবে আর বলছি কি, আর তুমি তো গান আমাদের চেয়ে বেশি বোঝো, তাই না? এমন গানের কথা শোনালে লোভ সামলাতে পারি না। বেশ, চলো শুনে আসি। কিন্তু ভাই, ওখানে যাওয়ার আগে যে আমার একটা মিনতি আছে, আর সেটি যে তোমাকে রাখতেই হবে ভাই। আবার কি? না, ওই যেমন হয় আর কি। আসলে এই গানের আসরে যাওয়ার তাড়ায় না বাড়ি থেকে কিছু খেয়ে আসা হয়, আর খিদেটাও খুব বিরক্ত করছে। তাই ভাবছিলাম একটা ভালো হোটেল দেখে সেখানে ঢুকে ওই রুটি মাংস খেতাম। হ্যাঁ, তোমাকেও কিন্তু আমাদের সঙ্গে খেতে হবে ভাই। না না, আমি খাবো না, তোমরা গিয়েই খেও বলো। এক যাত্রাই পৃথক ফল হয় নাকি নরেন? প্লিজ তুমি আমাদের সাথে খেও। আরে বন্ধুত্বের খাতিরে খেও, আমি খাবো। দেখো নরেন, ধনী লোকের ছেলে হয়েও একটা সময় তোমাদের বাড়িতে কত খেয়েছি বলো। তুমি এইটুকু সুযোগ আমায় দেবে না? বেশ চলো। আর বলছিলাম, তোমাকে আজকে এমন গান শোনাবো না ভাইয়া, যে গান শুনতে শুনতে তোমার মনে হবে পৃথিবীর দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব তুমি ভুলে যাবে। তোমার মনে হবে ইন্দ্রের রাজসভায় বসে তুমি কিন্নর কিন্নরই শুনছ, মন থেকে হতাশা বেদনা সব কোথায় উবে যাবে। চলো চলো চলো।